আসসালামু আলাইকুম। আজকে আমরা আনবক্স করতে যাচ্ছি মিনি ফ্রিজ বানানোর ফিল্টার কিট। তো আমরা বক্সের ভিতরে দেখব কি কি আছে। তো যারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করুন, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে ধন্যবাদ। তো আমরা বক্সটি খুলে দেখব বক্সের ভিতরে কি কি আছে। কুলিং ফ্যানের নেট, এটা হলো কুলিং ফ্যান 12 ভোল্ট, এটা 12 ভোল্টে চলবে। ফিল্টারের কেসিং, ফিল্টারটা এটার মাঝখানে থাকবে। আর আছে পেস্ট ফিল্টারে লাগানোর জন্য, মানে দুটো হিটসিট একসাথে অ্যাড করার জন্য। আর আছে কিছু প্রয়োজনীয় স্প্রুগুলা দিয়ে এটা ফিটিং করার জন্য। এটা হলো ঠান্ডা হওয়ার জন্য যে হিটসিটটা দরকার, এটা থাকবে ঠান্ডা সাইডে, আর এটা হলো গরম সাইড। বক্সের ভিতরে যা আছে সবগুলো নিয়ে একটা প্যাকেজ। এই প্যাকেজটির দাম জানতে বা অর্ডার করতে এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওইখানে ক্লিক করলে দাম সহ দেখতে পারবেন এবং কি অর্ডার করতে পারবেন। বা সরাসরি www.ripon150.com লিখে সার্চ করলে আমাদের স্টোর চলে আসবে, ওইখানেও দেখতে পারবেন বা অর্ডার করতে পারবেন। তো পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, শেষ পর্যন্ত না দেখলে আপনি কিছুই বুঝতে পারবেন না। তো আমাদের কাছে পেয়ে যাবেন Tec1 12706 ফিল্টার। তো আমরা ফুল কমপ্লিট এই সেটটাকে ফিটিং করব। তো পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমরা ফিল্টার আর কুলিং ফ্যানের তারগুলো একসাথে করে নেব, লালটা লালের সাথে কালোটা কালোর সাথে। তারপরে আমরা যদি ব্যাটারিতে কালেকশনটা দেই তাহলে এটা ঠান্ডা হবে। ছোটো যে হিটসিনটা আছে এটা ঠান্ডা হবে, এটা আইস হবে। আর এরকম সিস্টেম করে আপনারা নিজেই একটি ফ্রিজ বানিয়ে নিতে পারবেন। এটা যে শুধু ঠান্ডা হবে তা না, এটা দিয়ে চাইলে আপনি ফিল্টার লাইনটা ঘুরিয়ে দিলে গরমও হবে, আবার চাইলে ঠান্ডাও করতে পারবেন। এটা দিয়ে একটা দিয়ে দুইটা কাজ করতে পারবেন। তো আমরা পরবর্তী আরেকটা ভিডিওতে দেখে দেব কিভাবে একটি ফ্রিজ বানাইতে হয়। আর এখন আপনারা একটু সামান্য একটা আইডিয়া দিয়ে দেই। আপনারা একটি বক্স বানিয়ে নেবেন, আর এই ছোটো হিটসিনের মাপে ছিদ্র করে নেবেন। ছিদ্র করে নিলে যেন কোনো দিকে বাতাস না ঢোকে। বক্সটার ভিতরে যদি বাতাস ঢোকে তাহলে কিন্তু ঠান্ডা হবে না। বক্সের ভিতরে মানে কোনো দিকে বাতাস যেন প্রবেশ না করতে পারে।